হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কিছু মনের কথা। আর আমার চ্যানেলে আসার জন্য অনেক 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 ধন্যবাদ আর অনেকটা ভালোবাসা। আজকে হচ্ছে সানডে স্পেশাল ব্লগ। না সরি, স্পেশাল ব্লগ নয়, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। সেটা হচ্ছে ইটিং চ্যালেঞ্জ। তার জন্য কাকে নিয়ে এসেছি দেখো, চিনতে পারছো? অনেকেই চেনো, আবার অনেকে চেনো না। যারা ভালো করে দেখেননি তারা চিনতে পারো না, কারণ হেলমেট পরে মাস্ক পরে থাকে। যখনই আমি আমার ক্যামেরাতে ওকে আনতে চাই তখনই এটা পরে থাকে। এর জন্য তোমার দাদা ভাইকে নিয়ে এসেছি, আমরা দুজন মিলে একটা ইটিং চ্যালেঞ্জ করব। তো মেনুগুলো তোমাদের দেখিয়ে দেবো। আর হ্যাঁ, ইটিং চ্যালেঞ্জের পেছনে কিন্তু একটা রহস্য আছে, জানো তো? রিকোয়েস্ট ভিডিও তো অবশ্যই, সেটা হচ্ছে জন্মের গিফটটা আমাকে পকেট মানি দেয় না। যে হারবে সে একেবারে দুহাত ভরে পয়সা দেবে, আর যদি না দেয় তো আজকে মানে কি বলবো, কুরুক্ষেত্র বাঁধাবো, ঠিক আছে? তো তোমার দিদির পাশে থেকো, আমাকে চিয়ার আপ করো যেন আমি জিতি, ঠিক আছে? তো চলো মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? দেখো, রাইস নিয়ে নিয়েছি, আর নিয়েছি কি বলতো, শিম ভাজা, আলু ভর্তা, একটা কাঁচা লঙ্কা। আমরা আলু ভর্তা বলি, আবার আলু মাখাও বলি, তাই না? আর হচ্ছে মাছের মাথা দিয়ে পালং শাক, আর মুসুর ডাল বেশ বসা বসা করে, আর হচ্ছে এগ কারি। আর দেখো, মাছটা দেখেছো? মাছের সাইজ দেখো। তো আমার যা যা ওরও তাই তাই। আর জল আমি নিয়ে নিয়েছি 1 বোতল, কারণ ও জল খায় না। চলো শুরু করে নিই খাওয়াটা। তো চলো, লেটস স্টার্ট। প্রথমে আমি ডাল দিয়ে খাবো, পুরো ফাঁকা বাটি। আমি ডাল নিয়ে কি করব? রান্নাটা খুব ঝাল নাকি? ইটিং চ্যালেঞ্জ করে লঙ্কা টঙ্কা খেয়ে আবার একাকার ফিরতি না হয়। আমার ডাল প্রায় শেষ, আলু প্রায় শেষ। আমারটা বেশি দিয়েছো নাকি? আমার দিকে তাকিয়ে লাভ নেই, একই পরিমাপ। বেশি দিয়েছি মোটেও না। আর যদি বা দিই, তুমি তো ছেলে, আমি তো মেয়ে, আমার থেকে তো তোমার পরিমাপ বেশি হবে সবসময়, তাই না? চ্যালেঞ্জের জায়গায় থাকবে না। আমি চিটিং করেছি তুমি বলছো? মনে আছে তো? মনে আছে তো আমারটা বেশি। পয়সাটা আগে ঠিক করে রাখো, তারপর দেখো। না, একটু বেশি করে দিলামই, একটু ভালোবেসে আমি বেশিই দিলাম তোমাকে। আলু সেদ্ধ ডাল কমপ্লিট খাওয়া। এবার পালং শাকের পালা। এই বুদ্ধিটা যদি আমি আগে পেতাম তো কত ইটিং চ্যালেঞ্জ করতাম। আর কিছু না হোক, আমার আলুটাই শেষ হচ্ছে না তো। একই দিয়েছি, কম দিইনি। আর কিছু না হোক আমি পয়সা জিতে যেতাম, কত কামাই হয়ে যেত। এখনো বাকি আছে, দাঁড়াও। শাকও শেষ। আরে আমাদের সঙ্গে পারে নাকি? আমরা সমস্ত কাজ সামলে খাই, মানে যত তাড়াতাড়ি সম্ভব। খাবার নিয়ে মেয়েদের সঙ্গে চ্যালেঞ্জ করতে নেই। দেখা যাক। দেখে নিও। একটা, দুটো ডিম খাবোই, দুটোই খাবো। একটা খেয়ে চুপ থাকবো না। ঝাল লেগে গেল। ডিম না, একটা যতটা ভালো লাগে না। আমি ডিমের ঝোল খুব ভালোবাসি, জানো?
নিজের রান্না নিজেই বলছি, এই কারিটা একদম ফালতু হয়েছে, একটু ভালো হয়নি খেতে। কিন্তু তো দুটো খাই গেলে। খাও, নিজে খাও, আমার দিকে না তাকিয়ে খেয়ে নাও। তুমি বলো না আমি কোনো কাজ তাড়াতাড়ি করতে পারি না, খেতে পারি তাড়াতাড়ি। তুমি আনো আর আমি খাই তাড়াতাড়ি করে, কেন? ভালোই হয়েছে তো। ভালো হয়েছে? আমার একটু ভালো লাগেনি। লাস্ট মেনু বেঁচে আছে, ফিশ কারি। এই দেখো, এগুলো শুধু কাটা মাছের, এই বাটি পুরো ফাঁকা, এই যে ফাঁকা। এবার মাছ, এটা আমার সব থেকে প্রিয় খাবার। ডিমও ভালো লাগে কিন্তু সেটা আলু দিয়ে। মাছের জন্য পাগল। চিকেন, মাটন, মাটন তো অবশ্যই, ঝুড়ো ঝুড়ো ভাত, লাল লাল মটনের ঝোল, কিন্তু মাছের সঙ্গে চিকেন পারবে না। মাছ খুব ফেভারিট। শেষ হচ্ছে না গো। তোমার শেষ হচ্ছে না, কিন্তু একটা কথা বলি, তোমার দাদা ভাই না শাক টাক খায় না। ও চ্যালেঞ্জে বসে কিন্তু টাকা খাওয়ানোর ভয়ে শাক পুরো খেয়ে নিয়েছে, পালং শাক। তো দিয়েছে তো খেতে তো হবে। এটাই কথা। অন্যান্য দিনও এরকম লক্ষ্মীর মতো খেয়ে নিও, যা দেবো সব ফেলে ফেলে রেখো না। তুমি খাও, তুমি খাও, আমার দিকে দেখতে হবে না, তুমি খাও। কাটা বাঁচতে বাঁচতেই তো আমার দিন কাল চলে গেল। ভাত প্রায় আমার শেষ, দেখেছো থালা শেষ। মাছটা ভালোই হয়েছে, ডিমটা একটু ভালো লাগলো না। শুধু আমাকে দেখে, খায় না। এমনি সময় যদি এরকম একটু দেখতো তাহলে তো হয়েই যেত, ফোনের দিকে না তাকিয়ে, তাই না? বাবা বেশি পিছিয়ে নেই গো, ভাত খেয়ে ফেলেছে। মাছ খাবার পালা। তুই খাই। তাড়াতাড়ি আর দেরি যাই খাবো, মাছটা একদম শান্তি করে খাবো। শেষ আবার। শেষ, টাকা দাও, টাকা দাও। শেষ, তুমি টাকা বার করো। শেষ, আর সত্যিকারে পুরো শেষ করো, তারপরে বলো। রবিবার, আমি এমনিতেই কত দেরি করে ঘুম থেকে উঠি, তারপরে এত কিছু রান্না করে ফেলাইছি। যদি না যেতি তার দুঃখের কোনো শেষ থাকবে না। পয়সাও হলো না, খাটনি হলো, আর এক গাদা খাওয়া হলো। ঠিক হয়। পুরো শেষ, শুধু কাটাকুটি আছে, পুরো শেষ। পেয়েছি পেয়েছি পেয়েছি, এবার পয়সাটা বার করো, তারপরে কথা।
আমার তো শেষ। আর তুমি তেল ফেল খাওনি, যে মাছের তেল রেখে দিয়েছে, মাছের তেল খাইনি আমি, কিন্তু সব খেয়ে নিয়েছি। ওটা তো এমনি খাই না আমি। হবে না, আমি আগে আগে বলেছি, আগে আমি দেখিয়ে দিয়েছি, আমি জিতেছি। তা কি করতে হবে? টাকা দাও। দেখো তোমরা কিন্তু সবাই দেখলে না যে জিতেছি কিন্তু আমি, তো টাকাটাও তো পাবো তাই না? বের করো। কিসে? 500 বের করো। 500 টাকা? 500ই বের করতে হবে, আমি জানি না। না 500ই। না না 500 অনেক কষ্ট করে খেয়েছি। 500ই। আমি দেখো, আমিও টাকা নিয়ে বসেছিলাম, এই দেখো 20 টাকা। টাকা নিয়ে বসেছে আমার কাছে 500 যতটুকু চাইছে। আমার ক্ষমতা ততটুকু আমি নিয়ে বসেছি 20 টাকা নিয়ে। তা 20 টাকা গেলেও তো মানে আমার কাছে 1 টাকা থাকতো না তাই না? তুমি হেরে গেলে তুমি আমাকে 20 টাকা দিতে তা আবার কি 20 টাকা দিতাম তাই কি? আমার কাছে 20 টাকাই অনেক। 20 টাকা আমার কাছে থাকে না অনেক সময়। দাও আমাকে 500 টাকা ছাড়ো। যা। কোনো কথা হবে না, পয়সা ছাড়তে হবে, কোনো কথা নেই। তুমি দিতে গেছে বলে যা বলবে তাই? হ্যাঁ তাই, নাহলে আমি রাতে রান্না আমি করবো দিতে না। আমাকে 20 টাকা দিতে। সব মানে রান্না সব রয়েছে, কিন্তু ভাত তো করতে হবে, আমি করবো না। দাও। না 500 হবে না, চলো। না কত হবে? কত হবে? 500 হবে না। 500 টাকা হবে? কি করে চাও তুমি? তুমি দাও না, কি করে চাও না? আমি অত কষ্ট করে খেলাম তোমরাই তাড়াতাড়ি বলো করে। 500 টাকা চাইছে ডিম কিসের জন্য? ডিম মাছ আমার এরকম মানে এত মোটা মানুষ হয়ে সব একসঙ্গে গিলে খেয়ে নিয়েছি। অত খাওয়া আমার পক্ষে ঠিক বলো তো? শেষে আমার যদি কিছু হয়ে যায় তো ওকেই তো টানাটানি করতে হবে আমাকে নিয়ে। আমি তো শুয়ে থাকবো বিছানায় গিয়ে হসপিটালে। তাহলে 500, হ্যাঁ 500 দাও, কুর্তি কিনবো একটা। ছাড়ো ছাড়ো ছাড়ো। 500 হবে না, 500 হবে না। তাহলে দাও। ঠিক আছে আমি একটু কমালাম, যা পারো। দেখি কত আছে। ঠিক আছে দেখো। নেই তো। তোমার মতো কিপ্টের কাছে থাকবেও না। দাও দাও তাড়াতাড়ি। আরে না 200 দিয়েছি। আমি 20 আর উনি 20-র পরে একটা শূন্য বসিয়ে 200 নিয়ে বসেছিল, এই দেখো মাত্র 200 টাকায় কুর্তি। স্ল্যাক্সও হবে না, একটা প্লাজও হবে না। ঠিক আছে, যা দিয়েছে দিয়েছে। তো এটুকুই, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক দিও, কমেন্টস করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। এরকম মজার মজার ভিডিও পেতে গেলে আমাদেরকে অবশ্যই জানিও, আমাদের একটু পাশে থেকো। ঠিক আছে, টাটা করে দাও। ওকে টাটা। টাটা।